নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি পুর ভরা কাঁকরোলের রেসিপি নিয়ে। এই পুর ভরা কাঁকরোল তৈরি করতে যে উপকরণ লাগবে তা হলো কাঁকরোল, টমেটো, কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে, নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সাদা তেল এবং বেসন। কাঁকরোলগুলোকে আমরা প্রথমে ভালোভাবে ধুয়ে নেব, তারপর সেগুলোর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। এবার কাঁকরোলগুলোকে ছুরির সাহায্যে হাফ করে কেটে নেব। এইবার একটা চামচে দিয়ে কাঁকরোলের ভেতর থেকে বীজগুলো বার করে আলাদা করে কাঁকরোলের খোলগুলোকে আমরা নৌকার মতন করে কেটে নেব। কাঁকরোলের মধ্যে যে পুর ভরবো তার জন্য কাঁকরোলের যে বীজ আছে সেগুলো নেব, কাঁচা লঙ্কা, সর্ষে, টমেটো, নুন এবং চিনি দিয়ে মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা ঠিক এই রকম দেখতে হবে, এটাই আমরা পুর হিসাবে ব্যবহার করব। এরপর অন্য একটা পাত্রে বেসন, নুন, চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটা ব্যাটার আমরা বানিয়ে নেব। ব্যাটারটা না বেশি পাতলা হবে না বেশি ঘন হবে। দেখুন বেসনের ব্যাটারটা বানানো হয়ে গেছে। এরপর গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে জল দেব এবং কাঁকরোলগুলো দিয়ে আমরা কাঁকরোলগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব। কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার এগুলো প্লেটে তুলে একটু ঠান্ডা করে নিতে হবে। এবার ওই কাঁকরোলগুলোর মধ্যে আগে থেকে বেটে রাখা পেস্ট দিয়ে ভালোভাবে পুর ভরে নিতে হবে। এরপর আবার গ্যাসে কড়াই চাপিয়ে তাতে সাদা তেল দিতে হবে। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। এবার ওই গরম তেলের মধ্যে পুর ভরা কাঁকরোলগুলো বেসনের ব্যাটারে ডুবিয়ে ভালোভাবে আস্তে আস্তে সাবধানে ছাড়বেন। গ্যাসের ফ্লেম কমিয়ে বাড়িয়ে ভালোভাবে এই কাঁকরোলগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। খুব সাবধানে কাঁকরোলগুলো উল্টে দেবেন।
দেখুন 4টে কাঁকরোল ভাজা হয়ে গেছে। আবার খুব সাবধানে আরও কিছু কাঁকরোল আমরা বেসনের গোলায় ডুবিয়ে ভালোভাবে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই পুর ভরা কাঁকরোল ভাজা আমরা ভাত ডালের সঙ্গেও খেতে পারি বা বিকেলবেলা চা কফির সঙ্গে স্ন্যাক্স হিসাবেও খেতে পারি। এই ভাজা কাঁকরোল আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই রেসিপি তাহলে আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন ও অনেক অনেক লাইক করবেন এবং নতুন নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখুন খুব লাল লাল সুন্দর করে আমাদের পুরভরা কাঁকরোল ভাজা হয়ে গেছে। আজ তাহলে আসি বন্ধুরা, নমস্কার।